নমস্কার বন্ধুরা, আমি দীপ আর আপনারা দেখছেন ইন্ডিয়ান ডিফেন্স নিউজ বাংলা। তো বন্ধুরা, ভারতের তেজাস ফাইটার জেটকে নিয়ে একটা খুবই জবরদস্ত খবর সামনে আসছে, আর তা হলো আবারও ইতিহাস গড়তে চলেছে ভারতের এই স্বদেশী যুদ্ধ বিমান। কেননা ফাইনালি ভারতীয় বায়ুসেনা তেজাস ফাইটার জেটকে নিয়ে এখন কিন্তু পুরোপুরি কনফিডেন্ট, যার দরুন ইতিহাসে প্রথমবার ভারত নিজেদের এই স্বদেশী বিমানকে কোনো ইন্টারন্যাশনাল এক্সারসাইজে ডিপ্লয় করছে। এর আগে কিন্তু ভারত কোনোদিনই তেজাস বিমানকে অন্য কোনো দেশে ডিপ্লয় করেনি এই জাতীয় ওয়ার এক্সারসাইজে। তবে হ্যাঁ, খুব সম্ভবত হালে যেই সিঙ্গাপুরের এয়ার শো হলো, তাদের তেজাসের যে রেঞ্জ আর পারফরমেন্স ছিল, এরপর বায়ুসেনা অনেক বেশি কনফিডেন্স পেয়ে গেছে যে তেজাসকে অন্য দেশেও পাঠানো সম্ভব এবং অন্য দেশে যাওয়ার জন্য এটা পুরোপুরি রেডি। বাকি এবার এই এক্সারসাইজের কথা যদি বলি, তাহলে এটা কিন্তু কোনো ছোটোখাটো এক্সারসাইজ নয় যেটা বিভিন্ন দেশের মধ্যে হয়, বরং এটা একটা ব্রিটেনের দ্বারা কন্ডাক্ট করা সবচেয়ে বড় যুদ্ধাভ্যাসগুলোর একটা, যার নাম কোবরা ওয়ারিয়ার্স, যাতে দুনিয়ার কিছু সবচেয়ে শক্তিশালী, অ্যাডভান্স এবং সবচেয়ে ট্রেন্ড দেশের বায়ুসেনা পার্টিসিপেট করে। আর এবারের যে এক্সারসাইজটা হবে তাতে ভারত ছাড়াও ব্রিটেন, সুইডেন, সৌদি থেকে শুরু করে জার্মানির মতন সমস্ত বড় বড় দেশের বায়ুসেনা মজুদ থাকবে, এবং মানা হচ্ছে যে মোটামুটি এখানে একসাথে 50টির মতো ফাইটার জেট সামিল রয়েছে। যদিও বন্ধুরা এখনও পর্যন্ত কিন্তু ভারতীয় বায়ুসেনার তরফ থেকে কোনো রকম কনফার্মেশন আসেনি যে হ্যাঁ সত্যিই তেজসকে এখানে পাঠানো হবে। তবে হ্যাঁ, ব্রিটেনের এক রিলায়েবল জার্নালিস্টের তরফ থেকে এমনটা ক্লেম করা হয়েছে যেখানে ভারতের তরফ থেকে নাকি প্রথমবার 5টার মতন তেজাস ফাইটার জেটের যে মার্ক 1 এফওসি ভেরিয়েন্ট রয়েছে তাকে পাঠানো হবে, এবং এই তেজাস ফাইটার জেটকে সাপোর্টের জন্য দুটো C-130 আর C-17 গ্লোব মাস্টার এই ট্রান্সপোর্ট বিমানকে পাঠানো হবে। কিন্তু এবার এখানে আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন থাকবে যে ভাই, এই এক্সারসাইজে তেজাসের পার্টিসিপেট করা নিয়ে এত বেশি মাতামাতি কেন করা হচ্ছে, এতে ভারতের কী ফায়দা হবে? তো বন্ধুরা, আমি বলবো যে এতে ভারতের কিন্তু চরম ফায়দা হবে, স্পেশালি তেজাসের। কারণ দেখুন, প্রথমত তো এখানে তেজাসের ডিপ্লয়মেন্টের ফলে এটা তো প্রমাণ হয়ে গেল যে এই জাতীয় কমব্যাটের জন্য ভারতের তেজাস সম্পূর্ণরূপে তৈরি, কারণ এখানে আলাদা আলাদা দেশের সাথে মিলে রিয়েল টাইম ওয়ার পারফরমেন্স করতে হবে। দ্বিতীয়ত, এখানে তেজাস বিমানকে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী কিছু বিমান, যেমন ধরুন F-35, F-16, F-15, এছাড়া ইউরোপের ইউরোফাইটার টাইপুন, এই সমস্ত বিমানের সঙ্গে বা এদের বিরুদ্ধে লড়তে হবে। সেক্ষেত্রে এখানে তেজাসের স্ট্রেংথ আর উইকনেস দুটো সম্পর্কে কিন্তু খুব ভালোভাবে ভারত জানতে পারবে। ফলে বন্ধুরা, ভারতে এই বিমানের যে শক্তি তাকে ভবিষ্যতে আরও বেশি বাড়াতে পারবে, এবং এর যে দুর্বলতা তার উপর কাজ করতে হবে, যা যুদ্ধের ময়দানে ভারতের ব্যাপক কাজে আসবে। অন্যদিকে এখানে যে সমস্ত দেশ পার্টিসিপেট করবে, এই প্রত্যেক দেশের বায়ুসেনার কিন্তু বিশেষ কিছু টেকনিক থাকে তাদের লড়াইয়ের জন্য, আর এই এক্সারসাইজের দরুন ভারত এই সমস্ত দেশের কাছ থেকে কিছু নতুন পদ্ধতি শিখতে পারবে এবং নিজের ক্ষমতা বাড়াতে পারবে, যেটা ডাইরেক্টলি তেজাসকে কিন্তু অনেক বেশি ইম্প্যাক্ট করবে। আর তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই কোবরা ওয়ারিয়ার্সে আসার ফলে ইন্টারন্যাশনালি তেজাস কিন্তু অনেক বেশি কভারেজ পাবে। ফলে বন্ধুরা, আমাদের যে টার্গেটেড কাস্টমার রয়েছে তারা তেজাসের পারফরমেন্স নিয়ে অনেক বেশি কনফিডেন্স পাবে, এবং এতে ইনডাইরেক্টলি তেজাসের যে এক্সপোর্টের সম্ভাবনা সেটাও বৃদ্ধি পাবে। ফলে আশা করি এর থেকে আপনারা বুঝতে পারছেন যে এই কোবরা ওয়ারিয়ার্স ভারতের তেজাসের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। বাকি এবারে যদি এই এক্সারসাইজের কথা বলি, তাহলে মিডিয়া রিপোর্ট অনুযায়ী আগামী মাসের 7 তারিখ থেকে শুরু করে মোটামুটি 25শে মার্চ পর্যন্ত, মানে একটানা 19 দিন পর্যন্ত এই এক্সারসাইজ চলবে, যেখানে তেজাসকে এই সমস্ত বিমানের সাথে মিলে এয়ার টু এয়ার অপারেশন, যেমন ধরুন ডগ ফাইট করতে হবে এবং অন্যান্য বিমানকে ইন্টারসেপ্ট করা থেকে শুরু করে গ্রাউন্ড অ্যাটাক, এই সব কিছুই কিন্তু পারফরমেন্স করতে হবে। অর্থাৎ সোজা ভাষায় বললে একটা যুদ্ধের ময়দানে যা যা প্রয়োজন বিমানের জন্য, এই সব কিছুই থাকবে এখানে। এখন দেখার বিষয় হলো এটা, যেখানে কি সত্যিই ভারতের তরফ থেকে তেজাসকে পাঠানো হয়। এর জন্য আমাদের বায়ুসেনার অফিসিয়াল কনফার্মেশনের জন্য অপেক্ষা তো করতেই হবে।